থেকে ছি। কেন এটা কত সুন্দর, ইস ভাই সুন্দর লাগছে গাইস। কেন আরে ভাই ভালো স্মেলটা ভালো আসছে না? দেখি একটু দেখি তো। স্মেলটা ভালো পাচ্ছিস আমার? ভাই আয় আয় একবার আয়। ইস, একবার আয়। চিল্লাস না বাইরে চিল্লাস না, বস একবার। তোর কাছে গু খাইয়ে তোর কাছে গু খাইয়ে তোর কাছে গু খাওয়া তুই কিচ্ছু না। একবার চোখে দেখ। দেখ শোন একটা কথা, নিজের ঘরে এরকম হতেই পারে, কুকুর বিড়াল থাকলে এরকম থাকতেই পারে। না মানে বলতেটা কি চাইছে, নিজের বাড়ির বেড়াল যদি ঘরে হেগে দিয়ে চলে যায় তাহলে সেটা ফেলে না দিয়ে খেয়ে নেবে, পরিবেশ দূষণ যাতে না হয়। আলট্রা লেভেলের ভাবনা চিন্তা তো। কেন তুই একবার নিয়ে এরকম ধর, ফেলে দে তুই একবার ফেলে দে, একবার ফেলে দে। খুব সুন্দর।